ডেইলি অর্গানিক ডোজে আজকে যে কনভার্সনটা করব সেটা হচ্ছে ইথিন থেকে বিউটেন টু ওন। এক্সট্রিমলি ইম্পর্টেন্ট কনভার্সন। চলো স্টার্ট করি। ইথিনকে আমি ট্রিট করবো Br2 CCl4 দিয়ে। চলে যাবে 1,2 ডাইব্রোমো ইথেন, এটাকে ট্রিট করবো NaNH2। এক্সেস নিতে হবে, NaNH2 কিন্তু এক্সেস নিতে হবে। তৈরি হবে CH ট্রিপল বন্ড CH। পরপর দুটো E2 ডিহাইড্রোহ্যালোজিনেশন হবে, তো তৈরি হবে ট্রিপল বন্ড। তারপর এখানে চেন লেংথেনিং করতে হবে, তো আমি নেব NaNH2, 2 নম্বর নেব হচ্ছে CH3Br, CH ট্রিপল বন্ড C, CH3। আরেকবার আমি চেন লেংথেনিং করবো, তা আবার নেব NaNH2, সেকেন্ড এজেন্ট হবে CH3Br, তাহলে তৈরি হবে CH3 C ট্রিপল বন্ড C, CH3। তারপর আমি এটাকে হাইড্রেশন করবো H2O+, Ag2+ রিঅ্যাকশন নাম কোচরফ রিঅ্যাকশন, তৈরি হবে বিউটেন টু ওন। তো দিস ইজ দ্য কনভার্সন ছিল আমার ইথিন থেকে পেয়ে গেছি বিউটেন টু ওন।